আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ স্বপ্নিল ফ্রম আনবক্স ট্রিকার অ্যান্ড ওয়েলকাম টু অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে আপনাদের জন্য একটি রিয়েলি বাজেট প্রাইসের মধ্যে এএনসি ইয়ারবাডের ফুল ডিটেইল রিভিউ নিয়ে এসেছি অ্যান্ড দ্য মডেল ইজ QCY HT03। এই ইয়ারবাডটি বাজেট প্রাইসের মধ্যে খুবই অ্যামেজিং এএনসি পারফরমেন্স করে। শুধু এএনসি না, এটাতে আরও বেশ কিছু ফিচার্স রয়েছে, যেমন ব্লুটুথ ভার্সন 5.1, অ্যাপের সাপোর্ট, QCY অ্যাপ দিয়ে আপনারা অলমোস্ট এভরিথিং কন্ট্রোল করতে পারবেন। তাছাড়া রয়েছে গেমিং মোড। তো আজকের এই ভিডিওতে এটার আমরা সম্পূর্ণ ডিটেলস চেক আউট করবো, এটার সাউন্ড কোয়ালিটি, মাইক্রোফোন কোয়ালিটি, গেমিং টেস্ট, ইচ অ্যান্ড এভরিথিং। অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ QCY ফর সেন্ডিং দিস ইউনিট টু আস ফর দ্য রিভিউ। বাট ডোন্ট ওয়ারি, আমরা আমাদের সম্পূর্ণ অনেস্ট অপিনিয়নই রাখবো আপনাদের সামনে। আর এইটার প্রাইস অ্যারাউন্ড 2700 টাকার মতো। আমি ডিসক্রিপশনে এটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে পারচেস করতে পারেন। সো উইদাউট এনি ফার্দার ডিউ, লেটস বিগিন দ্য শো। ওকে, এই হচ্ছে আমাদের QCY HT03 প্যাকেজিংটা টিপিক্যাল QCY প্রোডাক্টের মতোই। সো আনপ্যাক করে আমরা ফার্স্টেই পাচ্ছি আমাদের ইয়ারবাড অ্যান্ড চার্জিং কেসটি। তার নিচে আমরা পেয়ে যাচ্ছি টাইপ সি চার্জিং কেবল, ফিউ ডিফারেন্ট সাইজের সিলিকন ইয়ার টিপস অ্যান্ড ইউজার ম্যানুয়াল। ওকে, এই হচ্ছে QCY HT03 চার্জিং কেসটি তারা একদম সিম্পল ব্ল্যাক কালারে দেয়নি, কালারে তারা ব্ল্যাক স্পার্কল টাইপের কালার প্রোভাইড করেছে। দেখতে মোটামুটি ইউনিকই লাগে। লুকসের দিক থেকে এটা খুব একটা বিউটিফুল না, অনেস্টলি দেখতে খুবই চিপ লাগে। ম্যাটেরিয়াল বা কালারের কোয়ালিটি আবার মোটামুটি ডিসেন্ট ছিল, বাট চার্জিং কেসের লিডটার হিঞ্জের কোয়ালিটি আরেকটু বেটার হতে পারতো এই প্রাইসে। আমার কাছে ফ্লিমজি মনে হয়েছে, এই প্রাইসে আরও বেটার কিছু আমরা আশা করি। লিডটির উপরে QCY নতুন লোগো এখানে দেওয়া রয়েছে, নিচের দিকে থাকছে টাইপ সি চার্জিং পোর্ট অ্যান্ড ব্যাক সাইডে আমরা এখানে একটি বাটন পেয়ে যাচ্ছি। এটাতে প্রেস করলে চার্জিং কেসের ফ্রন্টের LED লাইট দেখে চার্জিং কেসে কতটুকু চার্জ রয়েছে তা বোঝা যায়। নাও দ্য ইয়ারবাডসটিতেও চার্জিং কেসের মতো ব্ল্যাক স্পার্কল কালার ইউজ করা হয়েছে। ইয়ারবাডসগুলো বেশ লাইট ওয়েট, দুটি ইয়ারবাডসের ওয়েট 11 গ্রামের মতো। ডিজাইনটাও বেশ সিম্পল তারা রাখার চেষ্টা করেছে, নাথিং ফ্যান্সি ওভার দেয়ার। জাস্ট স্ট্যাম্পের নিচের দিকে গ্রে কালারের কিছু অ্যাকসেন্ট ইউজ করা হয়েছে। অ্যাপল এয়ারপোর্টস প্রোর মতো QCY HT03তেও কন্ট্রোলের ক্ষেত্রে পিঞ্চ মেকানিজম দেওয়া হয়েছে। স্ট্যাম্পের একদম নিচের দিকে এইখানে তারা এটা দিয়েছে এবং স্ট্যাম্পের উপর দিকে এইখানে মাইক্রোফোনের হোল রয়েছে। অ্যান্ড ইয়ারবাডসের ইনার পার্টে এএনসির জন্য 2টি করে টোটাল 4টি মাইক্রোফোন দেওয়া রয়েছে। ইয়ারবাডসগুলো চার্জিং কেসের সাথে বেশ ভালোভাবে অ্যাটাচ হয়ে থাকে, চার্জিং কেস থেকে অ্যাক্সিডেন্টলি খুলে পড়ে যাওয়ার কোনো চান্স নেই। আপনাদের জন্য থাকছে টোটাল 5টা Lenovo HE05X নেকব্যান্ড ইয়ারফোন। এইগুলা কিভাবে গিভওয়ে হবে, কিভাবে আপনারা উইন করতে পারবেন, তার সকল ইনফরমেশন আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে অলরেডি। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পোস্টটা। আমি ডেসক্রিপশনে পোস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওইখানে গিয়ে ডিটেলসে সব কিছু জানতে পারবেন এবং গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন। নাও দ্য কানেক্টিভিটি। QCY HT03 এই ইয়ারবাডসটিতে ব্লুটুথ হিসাবে ইউজ করা হয়েছে ব্লুটুথ ভার্সন 5.1 উইথ SPC অ্যান্ড AAC কোডেক। আর পেয়ারিং নিয়ে আমার কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি, পেয়ারিং বেশ ইজি ছিল। ইনডোর কন্ডিশনে আমি অ্যারাউন্ড 7 থেকে 8 মিটারের মতো বেশ স্টেবল রেঞ্জ পেয়েছি। আর অটো কানেকশনের স্পিডটা তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তাছাড়াও QCY HT03 আপার হ্যান্ড হচ্ছে এইটাতে অ্যাপ সাপোর্ট রয়েছে। QCY অ্যাপে আপনারা কোন ইয়ারবাডে কতটুকু চার্জ রয়েছে তা দেখতে পারবেন। কিছু ইকুইলাইজারের সেটিংস রয়েছে, নিচে থেকে আপনারা আবার ANC ট্রান্সপারেন্সি বা নর্মাল মুড সুইচ করতে পারবেন। ANC থাকলে আবার আপনারা ইকুইলাইজার সুইচ করতে পারবেন না, এইটা অবশ্যই মাথায় রাখবেন। তারপর সেটিংস থেকে আপনারা এইটার কন্ট্রোল আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। সিঙ্গেল টেপে, ডাবল টেপে, ট্রিপল টেপে কী চাচ্ছেন আপনারা তা চুজ করতে পারবেন, হুইচ ইজ এ ভেরি নাইস থিং। দেন এখান থেকে আপনারা আবার গেম মোড টার্ন অন অফ করতে পারবেন। ফার্মওয়্যার আপডেটও রয়েছে। মোড সেটিংয়ে গেলে এইখানে আপনারা রিসেট, ক্লিন পেয়ারিং রেকর্ড, ডিভাইস ইনফরমেশন এইগুলো পেয়ে যাবেন। অ্যাপটি আমার কাছে খুবই বেসিক অ্যান্ড ইউজফুল লেগেছে। ওয়েল ডান QCY। নাও দ্য ফিটিং অ্যান্ড ANC। ফিটিং নিয়ে বলতে গেলে QCY HT03 এই ইয়ারবাডসগুলো আমার ইয়ারে বেশ সুন্দর করে ফিট হয়েছে, কোনো ধরনের কোনো হ্যাসেলে আমাকে পড়তে হয়নি। লং সেশনস আমি এইগুলো ইউজ করে দেখেছি, কোনো ধরনের কোনো ডিসকমফর্ট আমি ফিল করিনি। ইয়ারবাডসগুলো বেশ সিকিউরলি ফিট হয়, যার কারণে আপনারা টুকটাক স্পোর্টস অ্যাক্টিভিটিতে ওইটা ইউজ করতে পারবেন। ANC, অনেকে এই ইয়ারবাডটি ANCর জন্য হয়তো প্রিফার করতে পারেন। এইটার ANC পারফরমেন্স আমাকে রিয়েলি সারপ্রাইজ করেছে। এইটা ইউজ করার আগে আমার ফেভারিট বাজেট ANC ইয়ারবাড ছিল Realme Buds Air 2, বাট সারপ্রাইজিংলি QCY HT03 ANC ওইটা থেকেও বেশ ভালো পারফরমেন্স করেছে। এইটার ANC কেবিন নয়েজ বা রুম নয়েজ তো খুবই ভালোভাবে রিডিউস করতে পারে। তাছাড়াও আউটসাইডে গেলেও আপনাকে খুবই ভালো সাপোর্ট দিবে। নট অনলি দিস, সিলিং ফ্যান ছাড়া অবস্থায় এটার ANC যদি আপনারা ইউজ করেন তাহলে সিলিং ফ্যানের ফুল স্পিডের নয়েজ অলমোস্ট 40-50% মতো রিডিউস করতে পারে, হুইচ ইজ ইনক্রেডিবল ফর দ্য প্রাইস।
সো HT03 ANC আপনারা আউটসাইডে ইউজ করতে খুবই কেয়ারফুলি ইউজ করবেন, রাস্তাঘাটে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আউটসাইডে রোডে ইউজ করার জন্য এটাতে আবার ট্রান্সপারেন্সি মোডও রয়েছে। ট্রান্সপারেন্সি মোডে আপনারা সুইচ করলে আপনার আশেপাশের ব্রাইট সাউন্ডগুলা এমফেসাইজ করে, যার কারণে আপনার সারাউন্ডিংয়ের সাউন্ড, ভেহিকেলের সাউন্ড বা হর্নের সাউন্ড এগুলো আপনারা শুনতে পারবেন। Now the most important part of this video, the sound quality. QCY HT03 সাউন্ড সিগনেচার হচ্ছে ভি শেপের, সো বুঝতেই পারতেছেন এইটার বেস অনেকটাই এক্সটেন্ডেড, মোটামুটি ভালোই বুমি বেস এটা প্রডিউস করতে পারে। বেসটা বেশ থিক বাট খুব একটা ফাস্ট না। অনেকেই এইটার বেস হয়তো পছন্দ করবেন, আবার অনেকেরই ভালো নাও লাগতে পারে। বেস অনেক এলিভেটেড হলেও ডিটেইল এবং টেক্সচারের অনেক ঘাটতি এটাতে রয়েছে। নাও দ্য মিডস। ডেফিনেটলি এক্সটেন্ডেড বেসের কারণে এটার মিডস অনেকটাই পিছনে, যার কারণে মেল অর ফিমেল ভোকালকে অনেক হার্ড টাইম দিতে হয়। হাই ভলিউমে ভোকালটা খুব একটা বোঝা যায় না, অনেকটাই রিসেসড ফর এক্সেসিভ বেস। ট্রেভেলে স্লাইট এক্সটেনশন রয়েছে কিন্তু খুব একটা বেশি না, যার কারণে সাউন্ডটা অনেক ব্ল্যান্ড শোনা যায়। ট্রেভেল স্লাইটলি এক্সটেন্ডেড হলেও এক্সট্রা বেসের কারণে এটার এনার্জিটা ফিল করা যায় না। সো ওভারঅল QCY HT03 সাউন্ড কোয়ালিটি প্রাইসের সাথে কম্পেয়ার করে আমার কাছে এভারেজই লেগেছে। আর সেপারেশন নিয়ে বলতে গেলে এটা লেফট রাইট সেপারেশন খুবই বেটার ছিল। সাউন্ড স্টেজ জাস্ট এভারেজ বলবো, খুব একটা ওয়াইড না। আর আমি ইকুয়ালাইজারে কোনো টুইক করিনি, আমি ডিফল্ট রেজাল্টটাই আপনাদেরকে বলেছি। অ্যাপে দেয়া ইফেক্টগুলো দেখতে পারেন অথবা নিজে থেকে টুইক করে সাজাতে পারেন। নাও দ্য মাইক্রোফোন। সো উইদাউট এনি ফার্দার ডিউ চলুন এটার বিল্ট ইন মাইক্রোফোনের কোয়ালিটি আমরা লিসেন করে আসি। ওকে, এখন যে সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন তা রেকর্ড করা হচ্ছে QCY HT3 বিল্ট ইন মাইক্রোফোন থেকে, এবং আমি আমার বাড়িতে নর্মাল কন্ডিশনে বর্তমানে শুট করতেছি। আজকে আমার সিলিং ফ্যানটি অফ রয়েছে বিকজ ইলেকট্রিসিটি নাই, আর জানালাটা বর্তমানে খোলা রয়েছে, যার কারণে বাইরে থেকে একটু পাখির শব্দ বা একটু এনভায়রনমেন্ট নয়েজ আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। সো আপনারা ক্লিয়ার একটি হয়তো আইডিয়া পেয়ে গেছেন এইটার বিল্ট ইন মাইক্রোফোনের কোয়ালিটি আপনাদেরকে অ্যাটলিস্ট ইনডোর কন্ডিশনে কি ধরনের সাপোর্ট দিতে পারে। This is gaming mode off. This is gaming mode on. This is gaming mode on. ওকে, লেটেন্সি টেস্ট তো আপনারা দেখলেনই। আমরা গেমিংয়ে অ্যারাউন্ড 350 মিলিসেকেন্ড পেয়েছি, যেটা গেমিংয়ের জন্য অবশ্যই আইডিয়াল না। সো গেমিংয়ের জন্য আমি আপনাদেরকে এটা রেকমেন্ড করতে পারছি না, কিন্তু আপনারা হয়তো ইউটিউবে এটার লেটেন্সি দেখেছেন। গেমিং মুডে মাত্র 50 মিলিসেকেন্ড পেয়েছি, যা রিয়েলি ইনক্রেডিবল। নাও দ্য কন্ট্রোল প্যানেল। ডিফল্ট হিসাবে কন্ট্রোল প্যানেলে ডাবল পিঞ্চ করলে প্লে পজ হয়, রাইট ইয়ারবাডে 3বার পিঞ্চ করলে নেক্সট ট্র্যাকে যায়, লেফট ইয়ারবাডে 3বার পিঞ্চ করলে ভয়েস অ্যাসিস্ট্যান্ট ট্রিগার হয়, রাইট ইয়ারবাডে আবার 1.5 সেকেন্ড পিঞ্চ করে ধরে রাখলে ANC রেগুলার এবং ট্রান্সপারেন্সি মুডে সুইচ হতে থাকে, লেফটটাতে 1.5 সেকেন্ড পিঞ্চ করে ধরে রাখলে গেমিং মুড অন অফ হয়। এই সেটিংটা ডিফল্ট হিসাবে আসে, আপনারা চাইলে অ্যাপ থেকে ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। আরও আপনারা এই ইয়ারবাডটি মনোমোডেও ইউজ করতে পারবেন, একটি ইয়ারবাড চার্জিং কেসে রেখে অন্যটি আপনারা ইউজ করতে পারবেন আর কি। নাও দ্য ব্যাটারি ব্যাকআপ। ব্যাটারি হিসাবে চার্জিং কেসটিতে ইউজ করা হয়েছে 380 mAh এর ব্যাটারি। ইয়ারবাডসগুলো ওয়ান সিঙ্গেল ফুল চার্জে ANC অন থাকা অবস্থায় ব্যাকআপ দিয়ে থাকে অ্যারাউন্ড 4.5 ঘন্টার মতো, আর ANC অফ থাকলে 5.5 থেকে 6 ঘন্টার মতো। আর চার্জিং কেস থেকে ইয়ারবাডসগুলোকে আপনি ফুল চার্জ দিতে পারবেন 4 টাইমস। সো বেসিক্যালি অল টুগেদার আপনারা ANC অন থাকা অবস্থায় 16 to 17 আওয়ার্সের মতো ব্যাকআপ পেয়ে যাবেন, আর ANC অফ থাকা অবস্থায় অ্যারাউন্ড 20 আওয়ার্সের মতো। ব্যাটারি ব্যাকআপে তারা খুবই ইউজফুল একটি জিনিস অ্যাড করেছে, তা হচ্ছে ফাস্ট চার্জিং ফিচার্স। ইয়ারবাডসগুলো 10 মিনিট চার্জ করলে আপনারা অ্যারাউন্ড 1.5 ঘন্টার মতো ইউজ করতে পারবেন, হুইচ ইজ এ ভেরি নাইস টাচ ফ্রম QCY। আই থিঙ্ক ব্যাটারি ব্যাকআপটা আরেকটু ইমপ্রুভ করা যেত। মোটামুটি ডিসেন্ট ব্যাকআপ এটাতে রয়েছে, খুব একটা কমপ্লেন করার চান্স নেই, কিন্তু অবশ্যই একটি জায়গায় কমপ্লেন আমার রয়েছে, এইটাতে আমরা কোনো IPX রেটিং পাচ্ছি না। 2,500 টাকার উপরের একটি ইয়ারবাডসে IPX এর কোনো রেটিং পাচ্ছি না, তা খুবই দুঃখজনক। তারপরও যে ধরনের বিল্ড কোয়ালিটি এটাতে রয়েছে, আই পার্সোনালি থিঙ্ক ওয়াটার স্প্ল্যাশ, রেইন অথবা সুয়েট ইজিলি হ্যান্ডেল করতে পারবে। ওকে, সো ইন মাই ওপিনিয়ন QCY HT03 তাদেরকেই রেকমেন্ড করা যাবে যারা স্পেশালি একটি ANC ইয়ারবাড খুঁজতেছেন বাজেট প্রাইসে। 2,500-3,000 টাকার মধ্যে দুইটি ইয়ারবাডেই আই থিঙ্ক ANC রয়েছে, রিয়েলমি বাডস এয়ার 2 এবং QCY HT03। দুইটাই আমাদের চ্যানেলে রিভিউ করা রয়েছে, এবং শুধুমাত্র ANCর ক্ষেত্রে আমি QCY HT03কে রিয়েলমি বাডস এয়ার 2 থেকে অনেকটাই এগিয়ে রাখবো।
অন্যান্য বাকি সব সেগমেন্টেই আই থিঙ্ক রিয়েলমি এগিয়ে থাকবে। আপনার যদি বাজেট প্রাইসের মধ্যে বেস্ট এএনসি ইয়ারবাড প্রয়োজন হয়, আপনি যদি এনভায়রনমেন্টের নয়েজ থেকে আলাদা হতে চান, অন্যান্য সেক্টর একটু কম্প্রোমাইজ করতে পারবেন, দেন QCY HT03 ইজ ফর ইউ। ওকে, আই হোপ আপনারা QCY HT03 সম্পূর্ণ আইডিয়া পেয়েছেন। যদি কোনো কিছু মিস করে থাকে অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। ভিডিওটি কেমন হচ্ছে তাও জানাতে বলবেন না। ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে প্লিজ হিট দ্য লাইক বাটন, অলসো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো আসাম ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।